অনন্ত ব্রতোপাখ্যান। ভীষ্ম বলিলেন, শুনো রাজা যুধিষ্ঠির, শোক দূর করো রাজা, চিত্ত করো স্থির। আর কিছু ইতিহাস শুনো দিয়া মন, অনন্ত নামেতে ব্রত অপূর্ব কথন। নারদের মুখে পূর্বে করিনু শ্রবণ, সেই ইতিহাস কহি শুনো দিয়া মন। চিত্রাঙ্গদ নামে রাজা কৌশলেতে স্থিতি, সোম বংশ চূড়ামণি মহাধর্মী মতি। শিলতায় চন্দ্র যেন তেজে বৈশ্রবণ, কীর্তি ভাগীরথ সম মহাবিচক্ষণ। মন্ত্রনাতে বৃহস্পতি গুণে গুণধাম, প্রজার পালনে যেন ছিলেন শ্রীরাম। অনন্ত নামেতে ব্রত গোবিন্দ উদ্দেশে, ভার্যা সহ নরবর আচরে বিশেষে। বিচিত্র মন্দির এক করিয়া রচন, লিঙ্গরূপে তাহাতে স্থাপিয়া নারায়ণ। রাজধর্ম নিত্য কর্ম ত্যাজিয়া রাজন, আপনি হস্তেতে করে মন্দির মার্জন। অনন্তরে স্নান দান করি নরবর, নানা উপহারে পূজে দেব দামোদর। পূজা শেষে করাইল ব্রাহ্মণ ভোজন, অবশেষে লইয়া কুটুম্ব পরিজন। আনন্দিত হয়ে সবে করয়ে ভোজন, এই রূপে নিত্য নিত্য পূজে নারায়ণ। বাদ্য বাজাইয়া এই জানায় নগরে, অনন্ত নামেতে ব্রত বিখ্যাত সংসারে। বীজ ক্ষত্র বৈশ্য শূদ্র চতুর্বিধ জন, এই ব্রত যেবানা করিবে আচরণ। সব অংশে লইব তারে সমনের ঘরে, নগরে বাজারে এই রূপ বাদ্য করে। রাজভয়ে সর্বলোক প্রাণপণ করে, নিয়ম করিয়া শুভ ব্রত যে আচরে। ব্রত পুণ্য ফলে সবে নিষ্পাপ হইল, যত দূর ভূপতির অধিকার ছিল। যত লোক ছিল ভূপতির অধিকারে, ব্রত পুণ্য ফলে যায় বৈকুণ্ঠ নগরে। সত্যকালে যেন লোক পুণ্যবান ছিল, রাজার প্রতাপে তেন দাপর হইল। জানিয়া দাপর যুগ এসব কারণ, চিন্তাকুল হইয়া ভাবিল মনে মন। পূর্বে প্রজাপতি হেন করিল বিচার, সংসার উপরে দিল মম অধিকার। কোটি লোক মধ্যে কেহ মম অধিকারে, নিয়ম করিয়া ভজিবেক দামোদরে। সহস্রেক মধ্যে কেহ হবে মহাজন, মহাব্রত আচরি ভজিবে নারায়ণ। যতেক সংসারে প্রজা হবে পাপাচারী, অল্প আয়ু হয়ে যাবে যমের নগরী। এই রূপ নিয়ম করিয়া সৃষ্টিধর, অধিকার দিল মোরে সংসার উপর। মহাধর্মশীল দেখি এই নৃপমণি, ব্রহ্মার নিয়ম ভঙ্গ করে হেন জানি। কোন মতে ব্রত ভঙ্গ হইলে রাজার, তবে সে নিয়ম রক্ষা হয়তো ব্রহ্মার। এই রূপে দাপর ভাবিয়া মনে মন, বিশ্বকর্মা শিল্পী বরে করিল স্মরণ। সেইখানে বিশ্বকর্মা আইল তখন, করজোড়ে দাপরে করিল নিবেদন। কি হেতু আমারে দেব ডাকিলে আপনে, কোন কর্ম সাধি দিব কহ নিজ গুণে। দাপর বলিল, মোর কর এই কার্য, অনুগ্রহ করি এক করহ সাহায্য। দিব্য এক কন্যা দেহ করিয়া গঠন, পৃথিবীর মধ্যে যেন হয় সুলক্ষণ। তার রূপে গুণে যেন মোহে সর্বজন, এত শুনি বিশ্বকর্মা করিল রচন। পৃথিবীতে যত রূপ করিয়া মোহন, মোহিত নামিতে কন্যা করিল সৃজন। দাপরের কন্যা দিয়া হইল অন্তর্ধান, দেখিয়া দাপর হইল অতি হর্ষবান। দাপরের অগ্রে কন্যা কর জুড়ি কয়, কি কর্ম করিব আজ্ঞা কর মহাশয়। শুনিয়া দাপর হইল আনন্দিত মন, কহে মর্তলোকে তুমি করহ গমন। চিত্রাঙ্গদ নামে রাজা বিখ্যাত ভুবনে, আমার আজ্ঞায় তারে ভজিবে আপনে। দিব্য পর্বতেতে দ্রুত করহ গমন, এই সে নিয়ম চিত্তে রাখিবে স্মরণ। অনন্ত নামেতে ব্রত আচরে যে জন, প্রকারেতে ব্রত তার করিবে ভঞ্জন। বিধির নির্বন্ধ কভু না যায় খণ্ডন, আজ্ঞা মাত্রে মোহিনী চলিল সেই ক্ষণ। মৃগয়া কারণ রাজা গেল সেই গিরি, দেখিল অনুরা কন্যা পর্বত উপরি। রাজা করে এক দৃষ্টে কন্যা নিরীক্ষণ, ভুবন মোহন রূপ না যায় বর্ণন। মুখ রুচি কত শশী করয়ে গঞ্জন,
কামধনু যিনি ভুরু অলোক অঞ্জন, তিল ফুল যিনি নাসা ভুজ করি কর, সুতপ্ত কাঞ্চন যিনি গৌর কলেবর, উচ্চ যুগ সমপুগ গঞ্জি রসায়ন, কণ্ঠ কম্বু যিনি শম্ভু অতি সুলক্ষণ, রক্ত বস্ত্র পরিধানা অরুণ উদিত, দেখি স্বর স্বরে রাজা হইল মোহিত। ক্ষণিকে চৈতন্য তবে পাইয়া নৃপতি, নিকটেতে গিয়া জিজ্ঞাসিল কন্যা প্রতি, কি নাম ধরহ তুমি, কোথায় বসতি, সত্য করি কহ মোরে, না ভাণ্ড হোসতি, নিজ পরিচয় মম শুন গুণবতী, সোম বংশে জন্ম চিত্রাঙ্গদ নরপতি। তোমারে দেখিয়া মন মজিল আমার, মম ভার্যা হও তুমি করো অঙ্গীকার। কন্যা বলে, হই আমি অজনী উৎপত্তি, এই তো পর্বত মধ্যে আমার বসতি, অনুরাজে আছে আমি বিবাহ না হয়, মোহিনী আমার নাম বিধির নির্ণয়। এক সত্য করো রাজা আমার গোচরে, তবে আমি পরিণয় করিব তোমারে, ইচ্ছা মতো তোমারে কহিব যেই কথা, আমার সে কথা কভু না হবে অন্যথা। যদি বা দুষ্কর হয় এ তিন ভুবনে, মম বাক্য কভু নাহি করিবা খণ্ডনে। রাজা বলে, আমি সত্য করি অঙ্গীকার, কভু না খণ্ডিব কন্যা বচন তোমার। এত শুনি কন্যা করিলেন অনুমতি, পুরোহিত বিপ্রেরে সরিল নরপতি। কঙ্কায়ন নামে মুনি বিখ্যাত জগতে, পূর্বাপর পুরোহিত সমুখ বংশেতে। রাজার স্মরণে দ্বিজ আইল তখন, প্রণমিয়া নৃপতি কহিল বিবরণ। পুরোহিত উভয়ে বিবাহ করাইল, সেই রাত্রি নরপতি তথা নির্বাহিল। মোহিনীরে কইল রাজা মুখ্য পাটেশ্বরী, ইন্দ্রের শোভয়ে যেন পুলমা কুমারী। এই রূপে কতদিন রাজা বিহরয়, অনন্ত ব্রতের আসি হইল সময়। চিত্ররেখা সহ রাজা ব্রত আচরিল, উপবাস করি ব্রত নিয়মে রহিল। ভূমিদান গোদান করিল দ্বিজগণে, অন্নদানে ভূষিল যতেক দুঃখী জনে। দৈবের লিখন কভু না হয় খণ্ডন, যুগ বাক্য মোহিনীর হইল স্মরণ। নৃপতিরে চাহি কন্যা বলয়ে বচন, উপবাসে কি কারণে আছো হো রাজন। এতেক দুষ্কর ব্রতে কোন প্রয়োজন, আমার বচনে রাজা করো হো ভোজন। আমার বচন রাজা কহ সবাকারে, হেন পাপ ব্রত যেন কেহ না আচরে। কন্যার বচন রাজা শুনি বজ্রাঘাত, ক্রোধানলে নয়নে হইল অশ্রুপাত। ক্ষণে ক্রোধ সম্বরিয়া বলয়ে বচন, অবলা স্ত্রী জাতি তুমি না বুঝো কারণ। এই তো অনন্ত ব্রত বিখ্যাত সংসারে, হেন ব্রত বল মোরে ভঙ্গ করিবারে। অবলা স্ত্রী জাতি কিবা বলিব তোমারে, এই ব্রত আচরিলে সর্ব দুঃখ তরে। স্বর্গ ভোগ মহাফল অবহেলে পায়, কদাচিত যমের নগর নাহি যায়। পূর্ব কথা মম এই করহ শ্রবণ, যেই হেতু এই ব্রত করি আচরণ। সত্য যুগে ছিনু আমি সপচের বংশে, সুসেন আছিল নাম শূদ্র অবতংশে। বেশ্যাতে ছিলাম মত্ত মদ্যপানে রত, পশু পক্ষী মৃগবধ কইনু শত শত। মম দুষ্টাচার দেখি ভ্রাতৃবন্ধুগণ, দূর করি দিল মোরে করিয়া তারণ। ক্রোধ চিত্তে ঘোর বনে করিয়া প্রবেশ, ক্ষুধায় তৃষ্ণায় হয়ে আকুল বিশেষ। ভ্রমিতে ভ্রমিতে পাই কেশব মন্দির, তাহাতে আশ্রয় করি হইয়া অস্থির। অনন্ত ব্রতের সেই দিন শুভক্ষণ, উপবাসী রহিলাম করিয়া শয়ন। দৈবযোগে নিঃশ্বাসে সে সর্প ভয়ঙ্কর, চরণে আমার আসি দংশিল সত্তর। বিষের জ্বলনে মৃত্যু হইল আমার, দুই যমদূত আসিল বিকৃতি আকার। মহাপাশে শীঘ্র মোরে করিল বন্ধন, হেনকালে এলো বিষ্ণু দূত দুইজন। যমদূতে অনেক করিল তিরস্কার, শীঘ্রগতি মুক্তি তারা করিল আমার। রথে করি নিল মোরে বৈকুণ্ঠ ভুবন, অপমান পেয়ে গেল যমদূতগণ।
2,00,000 বর্ষ বিষ্ণু লোকে হইল স্থিতি, অনন্তর ব্রহ্মলোকে করিনু বসতি। কতদিন ব্রহ্মলোকে সুখেতে বঞ্চিনু, তারপরে পুনরূপী মর্তলোকে এনু। 2 মন্বন্তর তথা করিনু বিহার, সেই পুণ্যে রাজবংশে জনম আমার। হেন ব্রত করিবারে নিষেধ করহ, এ মতো কুৎসিত বাক্য কভু না বলহ। কন্যা বলে, রাজা তুমি করিলা স্বীকার, না খণ্ডিবে কোনো কালে বচন আমার। এবে তুমি মিথ্যাবাদী জানিনু কারণ, মিথ্যা সম পাপ নাহি বেদের বচন। আপনার সত্য রাজা করহ পালন, মম বাক্যে এই ব্রত করহ ভঞ্জন। এতে কো শুনিয়া রাজা হইল ভীত মন, কন্যারে চাহিয়া রাজা বলিল বচন। যে বলিলে কন্যা সত্য, কভু নহে আন, ত্যাজিবারে পারি আমি আপনার প্রাণ। তথাপি এ ব্রত আমি না পারি ত্যাজিতে, সে কারণে কহি আমি তোমার সাক্ষাতে। এই রূপে নিজ আত্মা করিব নিধন, এত বলি জ্যেষ্ঠ পুত্রে আনি সেই ক্ষণ। ছত্রদণ্ড দিয়া তারে করিল নৃপতি, ধর্মজ্ঞান শিখাইল যত রাজনীতি। যোগাসন করি তবে বসিল রাজন, দেহ ছাড়ি বৈকুণ্ঠেতে করিল গমন। রাজার মরণে সবে করয়ে ক্রন্দন, অনেক কান্দিল পুরে পাত্র মন্ত্রীগণ। রাজার শরীর লয়ে করিল দাহন, নৃপতি বিচ্ছেদে সবে নিরানন্দ মন। শ্রাদ্ধ শান্তি করিলেন শাস্ত্রের বিধানে, ভূমি দান গোদান করিল দ্বিজগণে। ইহা দেখি কন্যা তবে স্বস্থানে চলিল, বাদ্য বাজাইয়া সবে নগরে বলিল। স্ত্রীর সহ সত্য না করিবে কদাচন, স্ত্রীর বাক্য কদাচনা করিবে শ্রবণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।